নেপালে আবারও আঘাত হানল শক্তিশালী ভূমিকম্প, নিহত অন্তত 128 জন। বিস্তারিত থাকছে আমাদের টি নিউজে। নেপালে গতকাল এক শক্তিশালী ভূমিকম্পে অন্তত 128 জন নিহত ও শতাধিক মানুষের হতাহতের ঘটনা ঘটেছে। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। নেপালের ন্যাশনাল সিসমোলজিক্যাল সেন্টারের বরাত দিয়ে বার্তাকক্ষ রয়টার্স জানিয়েছে, রাজধানী কাঠমান্ডু থেকে 500 কিলোমিটার পশ্চিমে কার্নালি প্রদেশের জাজরকোট জেলায় শুক্রবার রাত 11:47 আঘাত হানে 6.4 মাত্রার ভূমিকম্পটি। তবে জার্মান রিসার্চ সেন্টার ফর জিওসাইলেন্স জিওএসজেড বলেছে ভূমিকম্পটির মাত্রা ছিল 5.7। আর ইউএস জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী নেপালে আঘাত হানা ভূমিকম্পটি ছিল 5.6 মাত্রার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ভূমিকম্পের আঘাতে নেপালের ওই এলাকায় বহু বাড়িঘর ধসে পড়েছে। হরিশচন্দ্র শর্মা নামে জাজারকোটের এক কর্মকর্তা জানিয়েছেন, ভূমিকম্পে এই জেলায় অন্তত 34 জন নিহত হয়েছেন। এছাড়া পাশের পশ্চিম রুকুম জেলায় 35 জনের মতো মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সেখানকার পুলিশ কর্মকর্তা নমরাজ ভট্টরায়। জাজারকোটে আহত অন্তত 20 জনকে হাসপাতালে নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসনের কর্মকর্তা সুরেশ সোনার। কর্মকর্তারা বলেছেন, 1,90,000 জনঅধ্যুষিত জাজারকোট মূলত পাহাড়ি এলাকা। ছড়িয়ে ছিটিয়ে থাকা এখানকার গ্রামগুলো বেশ দুর্গম। উদ্ধারকর্মীরা রমিনদন্দতে অবস্থিত স্থানীয় এপিসেন্টারের কাছাকাছি ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে পৌঁছানোর চেষ্টা করেছেন বলে বার্তাকক্ষ রয়টার্স জানিয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে উদ্ধারকারী দলগুলোকে পৌঁছাতে হলে ভূমিধসে বন্ধ হয়ে যাওয়া পথগুলো আগে পরিষ্কার করতে হবে বলেন নয়রাজ ভট্টরায়। ভূমিকম্পে হতাহত ও ক্ষয়ক্ষতিতে নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল গভীর শোক প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এ এক বার্তায় তিনি দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরুর নির্দেশ দিয়েছেন। এদিকে নেপালে আঘাত হানা ভূমিকম্পের কম্পন 600 কিলোমিটার দূরে দিল্লিতেও অনুভূত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এক্স প্ল্যাটফর্মে আসা কিছু ভিডিওতে দেখা গেছে, ভূমিকম্পটি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দিল্লির বহু বাসাবাড়ি ছেড়ে মানুষ খোলা জায়গায় বেরিয়ে আসেন। এখানে উল্লেখ্য যে, এর আগে নেপালে 2015 সালে দুইটি ভয়াবহ ভূমিকম্পে নিহত হয়েছিল 9,000-এর মতো মানুষ। সে সময় কয়েকটি শহর, শত বছরের পুরনো অনেক মন্দির, ঐতিহ্যবাহী স্থাপনা পুরো মাটির সাথে মিশে গিয়েছিল। ধ্বংস হয়েছিল 10 লাখেরও বেশি বাড়িঘর। সুপ্রিয় দর্শক, টি নিউজ এখানেই শেষ করছি। এরপরে উল্লেখযোগ্য আরও কোনো টপিক নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। সবাইকে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।